আজকের শিশুদের জন্য শুরু হতে চলেছে অ্যালফাবেট। তাহলে শুরু করা যাক। পেন্টি শুরু করা যাক। যাচ্ছে এ ফর আপেল। আপেল মানে আপেল। এরপরে আমরা যাব বি। ঠিক আছে, তাহলে যাওয়া যাক। বির কাছে যাওয়া হচ্ছে বি। বি ফর বল। বল মানে খেলার বল। ঠিক আছে, এরপর আমরা যাবো সি। ঠিক আছে, তাহলে যাওয়া যাক। তাহলে চলো সি। সি সি ফর কার। কার মানে গাড়ি। ঠিক আছে, তারপরে আবার যাওয়া যাক ডি। ডি যাচ্ছে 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 ডি ফর ডাক। ডাক মানে পাতিহাঁস, বুঝতে পেরেছো? তারপরে আমরা আসবো ই। ই যাচ্ছে ই ফর এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। তারপরে আমরা যাব এফ। ঠিক আছে, এফ এফ এফ। এফ মানে ফ্লাওয়ার। ফ্লাওয়ার মানে ফুল। তাহলে বুঝতে পেরেছো? এরপর আমরা যাব জি। জি ফর জিরাফ। জিরাফ মানে জিরাফ। তারপরে এবার আমরা যাব এইচ। ঠিক আছে, চলো যাওয়া যাক। এইচ যাচ্ছি এইচ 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 মানে হেলিকপ্টার। হেলিকপ্টার মানে হেলিকপ্টার। ঠিক আছে, এরপর আমরা যাব আই। চলো আই যাচ্ছি। আই এসে গেছে। আই আই মানে আইসক্রিম। আইসক্রিম মানে আমরা খাই আইসক্রিম, বুঝতে পেরেছো? এরপর আমরা জে যাচ্ছি জে। জে মানে জ্যাম। তারপরে চলো এবার আমরা কে যাব। চলো যাওয়া যাক। কে যাচ্ছি। চলো এসে গেছে কে। কে মানে কাইট। কাইট মানে ঘুড়ি। ঠিক আছে, এরপর আমরা যাব এল। এই ঘরের ভিতরে যাচ্ছি, দেখো ঘরের ভিতরে ঢুকে গেছি। এল এল মানে ল্যাম্প। ল্যাম্প মানে আলো, বুঝতে পেরেছো? তারপরে যাচ্ছে দেখো এম। দেখো এম ফর মাশরুম। মাশরুম মানে মাশরুম। এবার যাচ্ছি এন। এন এসে গেছে নাট। এন ফর নাট। নাট মানে বাদাম। ঠিক আছে, এরপরে যাচ্ছি। চলো যাওয়া যাক। যাচ্ছি ও। ও ফর অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। এরপরে যাচ্ছি পি। পি ফর পেঙ্গুইন। পেঙ্গুইন মানে পেঙ্গুইন। তারপরে কিউ। কিউ ফর কুইন। কুইন মানে রানী। ঠিক আছে, তারপরে যাচ্ছি দেখো আর। রেইনবো। রেইনবো হচ্ছে রংধনু। ঠিক আছে, এরপরে যাচ্ছি। চলো যাওয়া যাক। যাচ্ছি এস। এস ফর স্টার। স্টার মানে তারা। এরপরে যাচ্ছি। চলো যাওয়া যাক। যাচ্ছি। চলো টি। টি ফর ট্রাক। ট্রাক মানে গাড়ি। ঠিক আছে, তারপরে চলো যাওয়া যাক। এবার আমরা যাচ্ছি। চলো এসে গেছি আমব্রেলা। ইউ ফর আমব্রেলা। চলো এরপরে যাচ্ছি ভি। এসে গেছি ভি ভায়োলিন। ভায়োলিন মানে বেহালা। ঠিক আছে, চলো এরপর যাচ্ছি ডাব্লু। ঠিক আছে, ডাব্লু মানে ডাব্লু ফর উইন্ডমিল।